তো আমি আসলে চেষ্টা করছি আমার সাধ্যমতো সুন্দরভাবে বাচ্চাগুলো ব্রোডিং করার জন্য। তো বাচ্চাগুলো বান্ডিল করে নিয়ে চলে আসলাম হচ্ছে গফরগাঁও রেল স্টেশনে। তো অনেকে আসলে দেখতে চাইবেন, এই জন্য মূলত আজকের ভিডিওটা। কারণ এতদিন হয়তো আপনারা দেখছেন বাচ্চাগুলো ব্রোডিং করছি, এখন ভাবলাম শেষ মুহূর্তে একটা ভিডিও না দিলে হয়তো অনেকেই এটাকে ভালোভাবে নিবে না, এই জন্য আজকের ভিডিওটা করা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখতে পারতেছেন 3টা জুড়ি এখানে দেখা যাচ্ছে। তো অনেকেই জানেন যে আমি 100 পিস টাইগার মুরগির বাচ্চা রেডি করতেছিলাম, ব্রোডিং সম্পূর্ণ আজকে হয়ে গেছে। তো এগুলো আজকে ডেলিভারি করতে যাব। এগুলো মূলত গাজীপুর থেকে এক ভাই অর্ডার করছিল। তো আগে উনি বলে রাখছিল, পরবর্তীতে আমি এনে আজকে ব্রোডিংগুলো সম্পূর্ণ করলাম। তো আসলে চাইছিলাম যে আরও 2টা দিন রাখার জন্য, পরবর্তীতে আজকে যেহেতু একটা কাজ আছে এই জন্য ভাবলাম যে আজকে নিয়ে যাবো এগুলা। তো এদের বয়স অনেকে জানতে চাইবেন, এদের বয়স হচ্ছে আজকে 15 দিন। মোটামুটি সাইজ হয়েছে, এত বড় বলবো না, এত ছোট বলবো না। তো রেগুলার সাইজেরই হয়েছে, যেহেতু আমার এখানে জায়গা অল্প, জায়গা বাড়াইতে পারি নাই, নইলে হয়তো আর একটু বাচ্চাগুলো ভালো হইতো। তো যাই হোক, কিভাবে মূলত জড়িগুলা বড়ি আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, যদিও আমার সাথে কেউ নাই। আর এটা হচ্ছে ফলের জড়ি। তো আপনারা দেখতে পারতেছেন আমাকে আরও আধা ঘন্টা পরে মোটামুটি বাচ্চাগুলো কমপ্লিট আমার বান্ডিল করা। তো যদিও আজকে ভিডিওটা তেমনভাবে বড় করার ইচ্ছা নাই, কারণ মোটামুটি অনেকটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলো, হয়তো আপনারা বুঝতে পারতেছেন। একদিন ভিডিও আপলোড করলে আরেকদিন আপলোড করতে পারি না। তো এখানে জড়ি হচ্ছে 4টা, এক একটার মধ্যে হচ্ছে 23 পিস করে দিছি। একটার মধ্যে 23 পিস আর 3টার মধ্যে হচ্ছে 24 পিস করে, মোট বাচ্চা হচ্ছে 95 পিস এখানে। তো এই হচ্ছে খুব সুন্দরভাবে আমি বান্ডেলগুলো করার চেষ্টা করছি, জানি না কতটুকু মজবুত হয়েছে। অনেকে আসলে দামগুলো জানতে চাইবেন যে 15 দিনের ব্রোডিং করা বাচ্চা কত করে দিলাম। আসলে ভিডিওর মধ্যে বলতে চাচ্ছি না। তো মোটামুটি আমি চলে আসছি হচ্ছে আমাদের গফরগাঁও রেলওয়ে স্টেশনে, অনেকক্ষণ হয়ে গেল। তো যাই হোক, অনেক কিছুই হয়তো মিস হয়ে গেছে। এখন মোটামুটি আছি শ্রীপুর নামে একটা জায়গার মধ্যে, আর আমি ইঞ্জিনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। একটা পানির বোতল নিলাম মাত্র, মোটামুটি অনেকটা গরম লাগতেছে। আর সবচাইতে বিরক্তিকর বিষয় হচ্ছে ধোলা। আসলে এই সিজনের মধ্যে এই জন্য মূলত জার্নি করতে আমার ইচ্ছা করে না। তো যাই হোক, মোটামুটি কাছাকাছি চলে আসছি। আর এখন বাজে হচ্ছে সকাল 11টাই বাজতেছে। মোটামুটি ট্রেনও তাদের গতিতে চলতে শুরু করছে। যদিও আসলে জার্নি করতে ভালোই লাগে, তারপরেও বিরক্তিকর একটা বিষয় হচ্ছে এখনকার এরকম মানে দোলাময় পরিবেশ। আর ভিতরেই ছিলাম, মোটামুটি একটু বাহিরে আসছি, ইঞ্জিনের মধ্যে দিয়ে আজকে যাচ্ছি আমি, কারণ ইঞ্জিনের ভিতরে অনেক গরম। তারপরে মোটামুটি টিটিদের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, যার কারণ যাতায়াত আমি অনেক করি। তো আমি জয়দেবপুর জংশনে পৌঁছে গেছি আরও 1 ঘন্টা আগে। ভাই এবং ওনার শাশুড়িকে নিয়ে আসছে। যেহেতু মহিলা মানুষ, এজন্য কোনো প্রকার ভিডিও করলাম না। তাদের সাথে সম্পূর্ণ লেনদেন শেষ করে ওনাদের হাতে বান্ডিলগুলোকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আমিও যথেষ্ট এগিয়ে দিচ্ছি ওনাদেরকে। তো আসলে ওইদিকে যাইতে চাচ্ছিলাম না, কারণ হচ্ছে আর মাত্র আমার ট্রেন আসতে সময় হচ্ছে মাত্র 10 মিনিট। ওনারা আসলে অনেকবার বলছে ওনাদের বাসাতে যাওয়ার জন্য, কিন্তু ট্রেন ধরার কারণে আমি আর ওনাদের সাথে যাইতে পারলাম না। তো দেখতে পারতেছেন আপনারা জুড়িগুলো 2 জনে 2 সাইড দিয়ে ধরে নিয়ে যাচ্ছে। তো মোটামুটি আমার কাজ শেষ, এখন অপেক্ষা পরের ট্রেনের জন্য। তো আমি ট্রেনের মধ্যে উঠে পড়ছি। তো ভাবলাম একটু এনজয় করতে করতে যাওয়া যাক। আমি আসলে মূলত অ্যাডভেঞ্চার প্রিয় একজন মানুষ, ঘোরাঘুরি করতে আমার অনেক ভালো লাগে। এই জন্য ইঞ্জিনের পিছনে মোটামুটি পা ঝুলিয়ে যাচ্ছি। যদিও এটা আসলে রিক্সি, তারপরে ভালোই লাগতেছে। অনেকেই ভাববেন হয়তো যে ভাই মনে হয় টিকিট করে নাই, অবশ্যই টিকিট করছি, কিন্তু তারপরে অনুমতি নিয়ে এইভাবে পিছনে উঠলাম। তো ট্রেন ভালোই গতিতে চলতেছে। তো যাই হোক, একটা ইনফরমেশন শেয়ার করি আপনাদের সাথে। তো বাচ্চাগুলো আরও 2 দিন রাখতাম, কিন্তু আসলে রাখলাম না। এই জন্যই মোটামুটি আমার ফার্মের মধ্যে আবারও নতুন আরেকটা লট ঢুকবে বাচ্চার, কারণ এক ভাই টাঙ্গাইল থেকে 200 পিস বাচ্চা অর্ডার করছে। এজন্য মোটামুটি ফার্মটাকে 2 দিন আগে খালি করে দিলাম। তো আশা করি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলোই আমি পার্ট বাই পার্ট দেখাবো। আলহামদুলিল্লাহ, অবশেষে 3 ঘন্টা ট্রেন জার্নির পর চলে আসলাম হচ্ছে আমাদের উপজেলা শহরে। আসলে অনেকটা ভালো লাগতেছে। মোটামুটি অনেকটা টেনশনে ছিলাম, কারণ ট্রেন যদি মিস হয় তাহলে আবার রাত হয়ে যাবে, এই জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।